चासिंग को पाई आज संबलपुर बीजेपी करिब विशाल समावेश टोकन मंडी समस्या ने आरडीसी ऑफिस घेरिब दल संबलपुर छिडुनी मंडी समस्या मंडी रे सह सह बस्ता धान पड़ी रही एवं बिक्री होई पारु नाही फलरे चासी हंतसंत होउछन्ते बीजेपी एथि पाई प्रतिवाद करिब जेउथरे 50,000 चासी आज शामिल हेबे ए बाबद अधिक सूचना पाई सीधा साल मलय भई जोड़ी होती आम सहित संबलपुर आम प्रतिनिधि मलय के समय आरंभ हे आरडीसी ऑफिस घेराव करिबार अभियान निश्चित भाव सूचना देखो प्रथम तो आम आपको प्रत्येक बुलेटिन देखा जो संबलपुर में आज जो आंदोलन होती आर डी सी ऑफिस घेराव कर बीजेपी तो वर्तमान मत मुझे संबलपुर पी एच डी पड़िया जोटी विशाल समावेश हे चाषी पहुँचे बीजेपी कर्मी पहुँचे पखापाखि पांचटी संसदीय क्षेत्र 37 विधानसभा क्षेत्र बीजेपी कर्मी और चाषी यही समावेश सामिल हे और परवर्त समय बड़ राली हे राली पर उत्तरांचल आईएस कमिशनर ऑफिस घेराव कर प्रतिक्रिया रखा अच्छा बीजेपी नेता अच्छा प्रतिक्रिया रखा अज्ञा देखु आज किस समय पर विशाल समावेश आरंभ हे कौन कौन मुख्यतः कार्यक्रम रही देखु कृषक नहीं ना दुर्दशार सम्मुखीन हो एवं राज्य सरकार नवीन पटनायक नेतृत्वाधीन विजु जनता दल का सरकार कुंभकर्ण निद्रा रे अछि चासी मानकर भाग्य को मिलर मानक हाथ में टेकी देछि राज्यरु 13 क्विंटल एवं 19 क्विंटल गंठी बांधी देछन्ति एठी बम्फर क्रॉप हेछि जोठी 69 जमी रे एकर पिछा 20-25 क्विंटल धान उत्पादन होता बेले जलसेचित जमी रे 30-35 क्विंटल धान उत्पादित होती किंतु से धान बिक्री कौटी करेंगे राज्य सरकार को स्पष्ट ना लैंप्स जिबे पैक्स जिबे आरएमसी मंडी जिबे राज्य सरकार कौन लोक नहांती आज्ञा मिल मालिक मैंने बसी चाषी मान सहित मूलचाल करमर क्विंटाल 10 किलो काटबू क्विंटाल 5 किलो काटबू तुम इच्छा हेले नबू इच्छा हेले ना टोकन व्यवस्था जो राज्य सरकार से टोकन व्यवस्था कौ चाषी क्षेत्र धान अच्छी से टोकन आसीगला तो मंडी में जार धान अच्छी टोकन आसी ना ठीक धान आस टोकन लैप्स हो चाषी मुंडरे हाथ दे कांदुची आज चाषी आत्महत्यार मुख्य कारण ये सरकार निजे जो कुंभकर्ण निद्रा रे अछंती एवं मिल मालिक हाथ में चाषी भाग्य को ठेली देखें ये सरकार ही दे राज्य सरकार को ये कुंभकर्ण निद्रु उठेवाई आज चाषी एटी एकत्रित होती ये भारतीय जनता पार्टी नेतृत्व में भारतीय जनता पार्टी कार्यकर्ता मान आंदोलन नुहे भारतीय जनता पार्टी नेतृत्व में ओडिशा रो चाषी मान आज अधिकार ये रणहुंकार देवाई आज उपस्थित होगा जाऊँगी प्रतिक्रिया चाषी को लेकिन आज भारतीय जनता पार्टी सहयोग कर किसी चाषी को प्रतिक्रिया रखा जो मैंने चाषी मैंने कौट आज मो घर कलाहांडी कलमपुर ब्लक बिजमरा पंचायत मु जने चाषी जो मो पूर्ववक्ता जहाँ कहले संपूर्ण सत्य चाषी पाई आमर नवीन सरकार बीजेडी सरकार जेन दुर्दशा पकौचन कहवाके बड़ दुख लगुचे आज्ञा आखिर भी पा बाहुची जदि से कथा मन पकाले जड़े सट कहे आम गोटे कलाहांडिया भाषा अच्छी बलद चाष कले घोड़ा दाना खेसी तो जिते आम चाषी माने जिते परिश्रम कर चाष कर आज्ञा सब प्रशासन और मिलस हड़प कर खेई दौच आम से भाजी मड़िया दिन काटुच प्रशासन लगे शुणवार नहीं किए सरकार लगे शुणवार नहीं किए कौन सी शुणवा चाषी कथा शुणवापी वर्तमान सरकार शासन में मुँ आज पर्यटन क्या भी देखिने केवल मु देखुची खाली मिलर्स मिलर्स गवर्नमेंट कि चाषी कि बिजनेस मुझे जाणिने पार्बा जीवे धान लगे 5 केजी देवु 7 केजी देवु इच्छा कले देवु नहीं इे 5-7 केजी देवे आज्ञा इे बस्ता बोरा माने गाड़ी भड़ा ही 200 टका तो गोटे जिनिस कहबी आम केतेज मेडिवाटर मान मध्यस्थी जेन दलाल से मैंने प्रत्येक जगार रहीकर कौन जे माने 1868 टंका नवीन मोदी सरकार कर 2500 टाँग करवा कथा मुझे के कहबी आ सरकार के भी कहबी जदि 3000 टंका जदि आज नरेंद्र मोदी माननीय प्रधानमंत्री करदे
15 কেজি যদি ধান যদি চাষী রু মিলস কাটি নেওয়া তো চাষীর লাভ কোণ অছি যেতে টঙ্কা কলে তো এই ভলিয়া যে মধ্যস্থ হয়ে করি প্রশাসন শাসন কল চাষীকে লুটি দৌছন এটা বহুত দুঃখ লাগুছে আউ এটি সকাশে আমি চাষী সমস্তে একজুট হচ্ছু আউ আমার চাষীর দুর্দশা জনাবাপাই সরকার কু প্রশাসন কু আমি আজি এই আন্দোলনে যোগ দেইছু চাষীঙ্ক প্রতীক রাখুলে আজ্ঞা কোণ কে দেখুছ আজ বিজেপি চাষীঙ্ক সপক্ষে যাচ্ছি আন্দোলন করব বিজেপি চাষীঙ্ক সপক্ষে যাও নাই প্রারম্ভর হি ভারতীয় জনতা পার্টি চাষী গরিব মূলিয়া সপক্ষে সবুলে লা আজ যে লড়াই চালছি ওড়শার চাষী মানুষ ন্যায় প্রদান তাঁর অধিকার লড়াই আজ লড়াই করছে ভারতীয় জনতা পার্টি এটি কেবল ভারতীয় জনতা পার্টির র্যালি নুহে এতে আমি চাষী এবং চাষী সমর্থক মানুষ আহ্বান করছি সমস্ত আসছেন হাজার হাজার সংখ্যায় চাষী আসবে কথা হচ্ছে যে স্বাধীনতার 72-73 বর্ষ পরে এবং গোটে রাজ্যের 22-20 বর্ষর অধিক সময় নিরকুশ সরকার কলাপরে গোটে সামান্য জিনিস আজ মানে যাকে আমি রুটি কপড়া মকান কৌ মানুষের সর্বনিম্ন মৌলিক আবশ্যকতা বা অধিকার তার যে গোটে বিষয়বস্তু নিয়ে লড়াই করা পড়ছে বহু দুঃখর বিষয় বহু চিন্তার বিষয় সরকারি বিভাগ যোগান বিভাগ বিজেডি নেতা বিজেডি দলাল এমানকর দলালগিরি আজ যে ওড়িশার চাষী কান্দুছি মানে এমানকর মধুচন্দ্রিকা আজ ওড়িশার চাষী মানকর ভবিষ্যৎ অমাবাস্যার অন্ধারক ঠেলি গলানি তার আজ ভারতীয় জনতা পার্টি লড়াই করছি আমি প্রথমরু মন্ডি চাল অভিযান কলু মন্ডি পরে সিএস অফিস গেলু সিএস অফিস গেলে পরে জেলাপাল কার্যালয় তারপরে আরডিসিকে দায়ীপত্র দেওয়ার পরে মধ্য সরকারের নির্দয় ভাঙিলে না তেণুক আজ ভারতীয় জনতা পার্টি সমগ্র ভাবে পশ্চিম ওড়িশার 9টি জেলা বা 5টি সংসদীয় ক্ষেত্রর চাষী বিজেপি সমর্থক চাষী সমর্থক সমস্ত আরডিসিপিস ঘেরো করা যাচ্ছে যদি এরপরে সরকারের নিদন ভাঙে তাহলে আগামী দিনের এই চাষী আন্দোলন আহরি তীব্রতর হব এর পরাভোগ নিশ্চিত ভাবে রাজ্য সরকার ভোগে পড়ব দেখুন প্রতীক রাখুলা চাষীঙ্ রাখুলা বিজেপি কর্মীক প্রতীক রাখুলা যে সমস্ত কুলে যে সরকার বর্তমান সময় সব জাশুনি চাষী অভিযোগ করলে মিলর ও সরকার বর্তমান সময় চাষীঙ্ক ধান গোটে প্রকার কিন্তু এ এ যে আজি যে অফিস ঘেরাও করবে আরডিসি অফিস বা ইয়ে যে সামনাকু আসুচি চাষী মানক সমস্যাকু নেকি লড়াই করিবা কথা ইয়ে কেতে মাত্রায় প্রভাব পকাইব বলে সেমানে আশা রাখিছেন কারণ পূর্বরু মধ্যে অনেকবার এমিতি দেখিবাকু মিলছি চাষী মানে আত্মাহুতির উদ্যম করিছেন চাষী মানে রাজরাস্তাকু ওলাইছেন্তি এবং এমিতি বি শীত কাকরের ধান বস্তা জগি রহি রাতি তমাম সেমানে রাস্তায় শোইথিবা ভিজুয়াল মধ্যে অর্গস দর্শকঙ্ক পাখরে পৌঁছেছি যদি বর্তমান সুধা কিছু সুধুরি নাহি ইয়ে আন্দোলন ফরক পকাইব ইয়ে প্রতিবাদ ফরক পকাইব বড় প্রভাব আনিব এবং নিষ্কর্ষর পন্থা বাহারিব এ আশা রাখুছন্তি সেমানে দেখুন সুতুল গতকাল আপনার জাঁথে বরগড় মাণ্ডসিলি অঞ্চলের জন চাষী ধান বিক্রি করে পালানি বলি তার মন্ডি তার মৃত্যু হয়ে যাই ইয়ে যদি দেখা বর্তমান সময় চাষী বর্তমান সময় ধান বিক্রি করে পাল্লা যোগ চাষী চাষী আত্মহত্যা করছে কেতবে তো চাষী অনেক ইয়ে নিজ চিন্তাগ্রস্ত যোগ মৃত্যু হচ্ছে সে আসলে প্রতিক্রিয়া রাখবা আজ আপনার এত বড় আন্দোলন করছেন আরডিসি অফিস ঘেরাও করবে এতে সরকার কিছু প্রভাব পড়ব কি নিশ্চিত ভাবে যদি গণতান্ত্রিক ব্যবস্থা সরকার মানুথে জনসাধারণ আওয়াজ সরকার গ্রহণ করুবে তাহলে নিশ্চিত ভাবে এই যে কুম্ভকর্ণ নিদরে শোথা ওড়শা সরকার নিদ ভাঙ্গি বলে আমি আশা প্রকাশ করছু এবং গণতন্ত্রের ভারতীয় জনতা পার্টি সদা সর্বদা গণতান্ত্রিক পদ্ধতি গণতান্ত্রিক ব্যবস্থা উপরে বিশ্বাস রাখি থাকে এবং ভারতীয় জনতা পার্টি সবুলে গণতান্ত্রিক ব্যবস্থা বিচার বিভাগীয় ব্যবস্থা নিয়ে কাম করে এবং আজ যেহেতু আমি গণতান্ত্রিক রাষ্ট্রে বসবাস করছু তবে গণতান্ত্রিক পদ্ধতি আমি সরকার চেতে দেওয়া চাহুছু এবং ভারতীয় জনতা পার্টি মন্ডি চালো অভিযান আরম্ভ করে শেষ কার্যালয় আরম্ভ করি যে ভাবে আন্দোলন স্টেপ বাই স্টেপ নেছি আজ যে সমগ্র ভাবে পশ্চিম ওড়িশার যে উত্তরাঞ্চল রাজস্ব কমিশন অধীনে থাকা 9টি জেলার সমস্ত চাষী বিজেপি কর্মী কৃষক মোর্চা বিজেপি সমর্থক চাষী সমর্থক জমা হচ্ছেন যে রণহুঙ্কার দিয়েছেন চাষীর অধিকার যে লড়াই হচ্ছে নিশ্চিত ভাবে আমি ভাবুছু এই লড়াই কলাপরে সরকারকে নিদ ভাঙ্গিব যদি এমিতি গণতান্ত্রিক পদ্ধতিতে সরকারকে নিদ ভাঙে তাহলে এই আন্দোলন আগামী দিনে কেউ রূপ নেব কেউ ভয়ঙ্কর রূপ নেব সেপাই কেবল কেবল রাজ্য সরকার দায়ী রয়েছে নিশ্চিত ভাবে দেখুলে যা প্রতিক্রিয়া রাখুলে যে নিশ্চিত পক্ষে যে সরকার মধ্যে চেতবে যেহেতুকি পাখাপাখি আজ 5টি সংসদীয় ক্ষেত্র বা 9টি জেলা পশ্চিম 9টি জেলার সমস্ত অঞ্চলের চাষী রয়েবে চাষী আসবে বিজেপি কর্মী আসবে তো বিরাট যে তাঁর যে ঘেরাও হব আরডিসি অফিস এই ঘেরাওরে বহু সরকার সরকারকে নিদ ভাঙ্গি বলে যা মধ্যে প্রতিক্রিয়া রাখুলে তো নিশ্চিত পক্ষে যদি বর্তমান সময় তাঁর কোণী প্রকার ফলপ্রদ ন হয়ে এই যে আন্দোলন যদি সফল ন হয়ে আন্দোলনকে যদি সরকার ন শুনলে আগামী সময় বোধ হয় আউ ভয়ঙ্কর রূপর বড় আন্দোলন হবে বলে বর্তমান সময় মধ্যে প্রতিক্রিয়া মিলুছি বহুত বহুত ধন্যবাদ সবিশেষ সূচনা পাই যেভাবে ভাবে আপনার শুনুলে যে চাষী মানে আন্দোলন কো ওলাইছেন যদি চাষীঙ্কর এ আন্দোলন এ অভিযোগ এ প্রতিবাদ সরকার এ সময় ন রাখুছেন আগামী দিনের তাহা তীব্রতর রূপ নেব এবং ভয়ঙ্কর রূপ নেব বলে চেতাবনী সামনাকু আসছে।